আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বুকে কফযুক্ত কাশির সমস্যায় আমাদের ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বাংলা হেলথ টিপস চ্যানেলে সবাইকে স্বাগত। দর্শক, আজকে আমি আপনাদের সামনে যে মেডিসিনটি নিয়ে আলোচনা করব তার নাম হচ্ছে মিউকোলিট সিরাপ এবং সিরাপটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আজকের ভিডিওতে জানাবো এই মিউকোলিট সিরাপটি কী কাজে ব্যবহার করা হয় এবং সঠিক সেবন বিধি কী। এই সিরাপ গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা তা জানাবো। তবে তার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। শুরুতে আমরা জানাবো এই মিউকোলিট সিরাপটি কী জন্য ব্যবহার করা হয়। সাধারণত বুকে কফযুক্ত কাশি ভালো করার জন্য এই মিউকোলিট সিরাপটি ব্যবহার করা হয়। যাদের বুকের ভিতরে কাশির সাথে কফ জমে থাকে তাদেরকে ডাক্তারগণ এই সিরাপটি দিয়ে থাকেন। এখন আমরা জানাবো মিউকোলিট সিরাপটি সেবনের সঠিক নিয়ম সম্পর্কে। মিউকোলিট সিরাপ পূর্ণবয়স্কদের জন্য 2 থেকে 4 চা চামচ দৈনিক 3 বার, প্রাথমিকভাবে 4 চা চামচ দৈনিক 3 বার এবং পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী। শিশুদের জন্য 1 বছর বয়সী শিশুদের জন্য প্রয়োজন অনুসারে দৈনিক 0.6 থেকে 0.8 মিলিগ্রাম। 2 বছরের নিচে শিশুদের জন্য 4 ভাগের 1 ভাগ দিনে 3 বার। 2 থেকে 5 বছরের শিশুদের জন্য হাফ চা চামচ দিনে 3 বার এবং 5 থেকে 10 বছরের শিশুদের ক্ষেত্রে 1 চা চামচ দিনে 3 বার সেবন করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার। অস্ট্রেলিয়ান প্রেগন্যান্সি ক্যাটাগরি এ বিপুল সংখ্যক গর্ভবতী নারী এবং স্তন্যদানকারী মায়েরা ব্রোমোহেক্সিন সেবন করেছে এবং কোনো রকম বিকলাঙ্গতা অথবা ফিটাসের উপর অন্যান্য প্রত্যক্ষ বা পরোক্ষ ক্ষতিকারক প্রভাব পরিলক্ষিত হয়নি। মায়ের দুধের সাথে ব্রোমোহেক্সিন নিঃসংগৃহীত হয় কি না জানা যায়নি, কাজেই স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্রোমোহেক্সিন ব্যবহার করা উচিত। পার্শ্ব প্রতিক্রিয়া। ব্রোমোহেক্সিন ব্যবহারের বিভিন্ন রকম পার্শ্ব প্রতিক্রিয়ার মাঝে মাঝে দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, র্যাশ এবং অন্যান্য অতি সংবেদনশীলতা হতে পারে। সতর্কতা। গ্যাস্ট্রিক মিউকোসার প্রতি ক্ষতিকর প্রভাবের সম্ভাবনা থাকায় পেপটিক আলসার আছে এমন রোগীদের ক্ষেত্রে ব্রোমোহেক্সিন সাবধানতার সাথে প্রয়োগ করতে হবে। মানে এই মিউকোলিট সিরাপটি সাবধানতার সাথে প্রয়োগ করতে হবে। হাঁপানি রোগীদেরও এই সিরাপটি সাবধানে দেওয়া উচিত। আর অবশ্যই এই সিরাপটি কিংবা যে কোনো ওষুধ খাওয়ার পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর খাবেন।